ওয়েলকাম টু মাই চ্যানেল শপিং উইথ সীমা। অনেক দিন পর কিন্তু আজকে আমি ব্লগ নিয়ে এসেছি। দিন বলা ভুল, অনেক মান্থ পরে ব্লগ নিয়ে এসেছি। তার একটা রিজন আছে, একটু পরে বলছি। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যাই হোক, এরপরে ব্লগ আসবে, ধীরে ধীরে আরো ব্লগ আসবে। আজকে স্টার্টিং করছি, আবার অনেকদিন একটা গ্যাপের পর আজকে আবার ব্লগ স্টার্ট করছি। কারণ রিজনটা হচ্ছে আমার বেবি হয়েছে। সো আজকের ব্লগটা হলো আমার বেবির রাইস সেরিমনি কামিং সুন। সো আমার হাজবেন্ড আমার বেবির জন্য একটা গিফট এনেছে। তো সেই গিফটটা কি আমি এখন আনবক্স করিনি, সেই গিফটটা কি সেটাই তোমাদের সাথে শেয়ার করব আজকে। এই রয়েছে গিফট, এটা হলো ওর গিফট। আমি এখনো খুলিনি, তোমাদের সাথে শেয়ার করবার জন্য। তো দেখা যাক এর মধ্যে কি রয়েছে। তো বন্ধুরা চলো দেখে নিই বক্সের মধ্যে কি আছে। শখ ছিল যে মানে বেবি হওয়ার পরে ওকে এইটা গিফট করবে, যে রূপোর থালা, বাটি, গ্লাস, মানে ওর খাবারের থালা। আমাদের সামনে খুলে সো গাইস, এই হলো ওর গিফট। তো ওর গিফটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের মতো টাটা, পরবর্তীতে ফিরে আসছি আরো ব্লগ নিয়ে। অবশ্যই রাইস সেরিমনি ব্লগ আমি দেওয়ার চেষ্টা করব, জানি না কতটুকু দিতে পারবো বা কিছু। তো যাই হোক, আমি চেষ্টা করবো দেওয়ার। তোমরা জানিও ওর গিফটটা কেমন লাগলো। আজকের মতো